ছিল আপন ভোলা কিশোর। স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে, সে প্রশ্ন আমাকে করো না। বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়েছে বড় মানুষ না হয়ে হলো মানুষ হিসেবে অনেক বড়। কেমন করে, সে প্রশ্ন আমাকে করো না। গান সাধার বাধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান। কবি সে, ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান। কেমন করে, সে প্রশ্ন আমাকে করো না। মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়। অনেক দিন অনেক বিদ্রূপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করলো দিগ্বিজয়। কেউ তাকে বলল বিশ্বকবি, কেউ বা কবিগুরু। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক করলো প্রণাম। তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে কেমন করে, সে প্রশ্ন আমাকে করো না। এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি। বাবা বলেন বিশ্বকবি, মা বলেন ঋষি, কাকা বলেন বিশ্বে তিনি বিখ্যাত মনীষী। দাদা দেখেন চিত্রকলায়, তার জুড়ি তো নেই। দিদির কাছে প্রিয় তিনি গানেরই জন্যই। মাস্টার মশাই ভক্ত যে তার গল্প উপন্যাসে, ভাইয়ের কাছে আপন তিনি ছড়ার বিন্যাসে। আমার কাছে সবার অধিক পবিত্র সে নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে জানাচ্ছি প্রণাম। একটি গাছে রোজ সকালে ঠিক দুখানি ফুল, একটি গাছে রোজ সকালে হিসেবটা নির্ভুল। ঠিক দুখানি ফুল ফুটবে না এর বেশি, একটি নেবে সুদর্শনা অন্যটি উর্বশী। ঠিক দুখানি ফুল জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণে আশ্বিনে, কার্তিকে আর ফাল্গুনে বা ভাদ্র মাসের দিনে। কিন্তু ধরো হঠাৎ যদি 25শে বৈশাখে সেই সে গাছে ফুল দুটি নয় তিনটে ফুটে থাকে। সুদর্শনা উর্বশী তার ভাগ করেছে ঠিক, একটি দুটি তিনটি ফুলি রবীন্দ্রনাথ নিক। ধন্যবাদ। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, হৃদয় গগন সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান। দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কে বা শোনে, বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি দুলছে মালা,
মেঝের ওপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলি, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার 4টি ছড়া। স্কুলেতে দেয় যেমন পড়া, ছড়ার মধ্যে ওই যে লেখা, হারিয়ে পাওয়া আলোটিরে নাচায় ফিরে ডালে ডালে ঝুমকো ফুলের লতা। কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই। তোমায় জানাই, কাচের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো। রবীন ঠাকুর, স্বপ্নে তুমি এসো। ঝুমকো লতায় আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন। রবীন ঠাকুর, আমায় তুমি একটু ভালোবেসো। রবি ঠাকুর, তুমি আমার কত দিনের চেনা, অথচ আজ আমাকে চিনতেও পারলে না। না হয় আমায় নাই চিনলে, দোষ দেখি না কোনো। তোমার তো ল্যাপটপ ছিল না, ছিল না সেলফোনও। তোমার ছিল বন্ধ ঘরের জানলাতে মুখ রাখা, সেখান থেকে লুকিয়ে দেখা প্রাচীন বটের শাখা। আমায় তুমি নাই চিনলে, আমি তোমায় জানি। তুমি আমার বিকেল বেলার কাগজ নৌকাখানি। প্রথম যেদিন নামলো কি বোন, কাঁপলো দুরু দুরু, নিবিড় করে তোমায় চেনা সেদিন থেকেই শুরু। দিনের পর দিন চলে যায়, এও তো তোমার খেলা। তোমার কাছে আটকে থাকে আমার বাদল বেলা। আবার যখন শ্রাবণ মেঘে খেয়াতরির মাঝে বৃষ্টিতে দিক ভাসায়, সে তো তোমারই কার সাজে। তোমার গানে অশোক শিমুল বকুল পলাশ ফোটে, তোমার সুরে মাঠের পরে পূর্ণিমা চাঁদ ওঠে। নীল আকাশে ভাসিয়ে দিয়ে সাদা মেঘের ভেলা, তুমি আমায় ফিরিয়ে দিলে আমার ছেলেবেলা। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে তেপান্তরের পাথার পেরোই রূপ কথা। পথ ভুলে যাই দূর পানে কোন চুপ কথা, তেপান্তরের পাথার পেরোই রূপ কথা। পথ ভুলে যাই দূর পানে কোন চুপ কথা। পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। মাগো, তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায়? সত্যি কি মা ভয়ে চলে যায় মরা নদীর সোতায়? আচ্ছা ধরো, তুমি যাচ্ছ পালকি চেপে একা, পথ ঘাট সব মনীষীহীন, পাখিরও নেই দেখা। গাছের মাথায় ঘনান্ধকার, দেখা যায় না ভালো। ভাবো হঠাৎ দিঘির পাড়ে দেখতে পেলে আলো, আর তখনই শুনতে পেলে হায় রে! এক নিমিষে 10-12টা ডাকাত এলো তেরে। তার পরে অনেক পরে 100 বছর পরে ভারত মাতার বুকে দেখি আজও ডাকাত পড়ে। লড়ছি আমি, হঠাৎ দেখি আমার পাশে এসে দাঁড়িয়ে আছে রবীন্দ্রনাথ বীর পুরুষের বেশে। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয় উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে।
এখনো স্বাগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। নিজের কাছে যখন থাকি একলা, ভীষণ একা, জল ভরা চোখ, ঝাপসা ধূসর, যায় না কিছু দেখা। প্রথম রাতের টুকরো যখন লুকিয়ে ঢুকে ঘরে, রবীন ঠাকুর হতেই তখন ভীষণ ইচ্ছে করে। আবার যখন দিক ভেসে যায় প্রবল জলস্রোতে, তখন রোজ ইচ্ছে করে রবি ঠাকুর হতে। পুরনো চাঁদের মায়ায় যখন জ্যোৎস্না ধারা ফোটে, ইচ্ছে করে ঠাকুর যেন চাঁদ হয়ে রোজ ওঠে। দিবস রাত কবির গানে ভুবন ভরে চাঁদ, ইচ্ছে করে রবি ঠাকুর সারা জীবন থাক, সারা জীবন থাক। সে আছে প্রাণের ভিতর, সে আছে গানের সুরে, আকাশের সন্ধ্যা তারায় মেঘেদের হৃদ মুকুরে। সে আছে নতুন ভোরে, সে আছে ভোরের গানে, জোড়াসাগর ভুবন ডাঙায় সুরে তার গীত বিতানে। সে আছে জীবন বিদে চাষিদের মন্তু সুজন, আধারের সাহায্য দিতে সকালের পাখির কুজন। সে আছে ডাকনা মানা সারাদিন বিশ্ব জুড়ে, কবিতায় সবার ঘরে মায়াবী আধার ঘুরে। সে আছে উদাস হাওয়ায় আগুনের পরশমণি, সে আমার বৈশাখী ভোর সারাদিন প্রহর গুনি। সে আছে অমল সুধায় আধারের নতুন প্রভাত, সে আমার সুর সোহাগী, সে আমার রবীন্দ্রনাথ। সে আমার সুর সোহাগী, সে আমার রবীন্দ্রনাথ। সে আমার সুর সোহাগী, সে আমার রবীন্দ্রনাথ।